অবশ্যই আমি মার্কেটে যাচ্ছি, তো কোন ধরনের প্রোডাক্ট আমার কাছে ভেরি ইউজফুল এবং ইজি। ফার্স্ট অফ দেখুন পেট্রোলিয়াম জেল, যেটা আমরা এইমাত্র আলোচনা করছিলাম, পেট্রোলিয়াম জেল ইজি। পেইন রিলিফ ক্রিম, আমি ওটাকে ফটাফট ডেমো দেখাতে পারি। হলদি চন্দন ফেস ওয়াশ, যেটা ছোট ফেস ওয়াশটা 18 টাকা, রাইট। পাপায়া ফেস ওয়াশ, ইজিলি আমরা ওটাকে ডেমো দিতে পারি। মাড মাস্কে তুলসী ড্রপ, ইজিলি চায়ের সাথে খাওয়া, ডায়েট খাওয়া, কোনো ম্যাটার না, তুলসী ড্রপ। রোজ ওয়াটার টোনার, আমি এটা দিয়ে একটা ডেমো দেখিয়ে দিতে পারছি, ফিলিংস দিতে পারছি। মিসেলার ওয়াটার আমার কাছে এই মুহূর্তে নেই, দেখাতে পারলাম না, সেম ওয়ে। ন্যাপকিন, ওকে ফিটনেস আমাদের যে গ্রিন টি। প্রিমিয়াম বডি ওয়াটার, যেটা আমরা এক্ষুনি ইউজ করলাম, বডি ওয়াটার। স্টেভিয়া ড্রপ, এটা ওই তুলসীর মতো। কেউ সুগারের পেশেন্ট থাকলো, তাকে আমরা ডায়েট ডেমো দিতে ফটাফট, বা বাড়িতে কোনো একটা বাচ্চা আছে তাকেও আমরা ফটাফট দিয়ে দিতে পারি। ফ্রিও বা বায়ো অ্যাক্টিভ হেয়ার অয়েল। ফ্রিও হেয়ার অয়েলটা আমার খুব পছন্দ ডেমনস্ট্রেশনের জন্য, কারণ অন সেট অন স্পট রেজাল্ট, ফিলিংস। বায়ো অ্যাক্টিভে যতটা পাবে বা আমলা দেবে, সে থাকবে না, অ্যাবজর্ব করে যাবে, কিন্তু ফ্রিও একটা আলাদা অনুভূতি পাবে, একটা কুলনেস, মানে ব্রেনটা পুরো যেন ঠান্ডা হয়ে গেল, যতই স্ট্রেস থাকুক আর যাই থাকুক। গরম শীতকাল এনি টাইম আপনি স্ট্রেস হয়ে গেছে, লোড পড়ে গেছে, একটুখানি মাসাজ করে দিন, ল্যাপটপের সামনে বসছেন বা কাজ করছেন, মাসাজ করে দিন, বাস ফ্যান্টাস্টিক ফিলিংস, যেন কাজে আবার এনার্জি চলে এসছে। তাহলে এই ধরনের কিছু প্রোডাক্ট, ছোট প্রোডাক্ট আমরা কিসে রাখবো? ডোর ওপেনিং প্রোডাক্ট, যেখানে কিনা আমি কেন রাখবো? রাখার কারণটা হলো, হোয়াই শুড প্রিপেয়ার প্রোডাক্ট বাস্কেট। এই প্রোডাক্টগুলো বাস্কেটে রাখবো কেন? তার কারণটা হচ্ছে আমি ইজিলি ডেমনস্ট্রেট করতে পারছি, ইজিলি ক্যারি করতে পারছি, ইজিলি অনসেট রেজাল্ট দিতে পারছি, ইজিলি কাস্টমারের সাথে আমি কানেক্ট করতে পারছি। এই যে সমরেশদা ইউজ করে নিলে একটা ফিলিংস পেল, মানে কানেক্টিভিটিটা আমার কি বলছে স্পিড আপ হচ্ছে, তাড়াতাড়ি হচ্ছে, তাই না? ইজিলি কানেক্ট টু দ্য প্রোডাক্ট, ইজিলি ডেভেলপ ফেথ অন দ্য প্রোডাক্ট। সেই কাস্টমারের কিন্তু আমার প্রোডাক্টের উপরে ফেথ বেড়ে যাচ্ছে, আমার কিন্তু বেশি কথা বলতে হচ্ছে না, বা উল্টো পাল্টা ডেমনস্ট্রেশনও দেওয়ার আমার কোনো প্রয়োজন নেই, কারণ ডেমনস্ট্রেশন দিচ্ছে আমার প্রোডাক্টের কোয়ালিটি, আমিও দিচ্ছি না, বা আদার্স অন্য কোনো ইনগ্রিডিয়েন্ট দিচ্ছি না, কে দিচ্ছে? কোয়ালিটি। তাহলে আমার প্রোডাক্টের উপরে ফেথ বেড়ে যাচ্ছে। আর যখনই এই কাজগুলো আমার হচ্ছে, কি হচ্ছে? অন স্পট আমার অর্ডার হচ্ছে, অনস্পট অর্ডার হচ্ছে, মানে আমার বিজনেস হচ্ছে। সিম্পল। আমরা আমাদের বিজনেসটাকে বার্ডেন হিসেবে না নিয়ে আমরা সিম্পল ওয়েতে প্রমোট করার চেষ্টা করি। তাহলে কি হচ্ছে? আমার বাস্কেটে এই কয়েকটা সিম্পল প্রোডাক্ট যেন আমরা ডোর ওপেনিং হিসেবে কিন্তু আমরা সিম্পলি ইউজ করতে পারছি, রাইট? ইয়েস অর নো? তো মেক আ সাকসেসফুল ডে। তো ঝোলাটা আমি যেখানেই যাব, আমার ঝোলায় এই ছোটখাটো জিনিসগুলো যেন আমার থাকে।